ইয়ামাহা R15 ভার্সন 3 অফিসিয়াল 2021 মডেল, 21-এর নভেম্বরের দিকে কেনা, অক্টোবর নভেম্বর এরকম। তো এটা হচ্ছে 53 সিরিয়াল, ফার্স্ট পার্টি, 2 বছরের নাম্বার করা। তো এই বাইকটা মূলত হচ্ছে ফার্স্ট যখন বাংলাদেশে আসে অফিসিয়ালি, খুব বেশি ডিমান্ডেবল একটা বাইক ছিল। এখনো কিন্তু R15 ভার্সন 3 মানুষ খুঁজে, বাট এখন কিন্তু নতুন পাওয়া যায় না। এই বাইকটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, ডুয়েল চ্যানেল এবিএস, আর এটাতে আপনি মাইলেজ পাবেন 40 প্লাস। আর দিস ইজ ভেরি ফার্স্ট টাইম বাংলাদেশে এফআই সহ ইয়ামাহা স্পোর্টস বাইক নিয়ে আসে। এটা হচ্ছে R15 ভার্সন 3। স্পোর্টস বাইক শুরুই হচ্ছে R15 ভার্সন 3 দিয়ে, যেটা হচ্ছে এফআই ইঞ্জিন দিয়ে। এটাতে আপনি এভারেজ মাইলেজ দেখা যাবে মিটারে, গিয়ার শো করবে, আর সময় দেখতে পারবেন। এবং হচ্ছে এই বাইকটার হচ্ছে স্লিপার ক্লাস, মানে আপনার সহজে ক্লাস প্লেট যাবে না এবং স্মুথলি আপনি ক্লাস চেঞ্জ করতে পারবেন। আসলে পুরাতন বাইকে কেউ এরকম স্পেসিফিকেশন বলতে যায় না, তারপর জাস্ট ধারণা দিচ্ছি যে R15 ভার্সন 3 তে ইন্ডিয়ান ভার্সনে কি কি আছে। এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস,